এখানে একটা দোলনা লাগানো থাকতো জানিস, কাঠের দোলনা। তুই ঘুমাতে সেই দোলনাতে, তোকে যদি বলা হতো চোখ মোজ, অমনি তুই চোখ মুজে নিতিস। আর এই জায়গাতে একটা মিট কেস লাগানো থাকতো, তোদের মিট কেস। আমরা তিনটে পরিবার থাকতাম। এটাতে বড় মামা, এখানে তোরা, আর আমরা থাকতাম হয়ে ওপরে। এখানে একটা মিট কেস ছিল, কুটুমজন মিষ্টি নিয়ে এলে আমি মিষ্টি বের করে খেয়ে নিতাম। আর এখানে একটা সাদা বালতি ছিল, বালতিতে পানি থাকলে পানিতে হাত মুখ ধুয়ে পর্দায় মুখ মুছে নিতাম। শুধু কি তাই, তোকে দোকানে দিয়ে গেলে তোকে একটা খুরকুরে দিলে তোর পছন্দ হতো না, বলছে আরও একটা লাগবে। প্রত্যেকটা জিনিস তো দুটো লাগতো। এখনো কি তাই করিস? আমি কুরকুরে পছন্দ করি, তবে দুটো নেবার জন্য বায়না করি না। তোর আর একটা মহৎ গুণ ছিল জানিস, রাস্তায় হাঁটতে বললে তুই বলতে আমার পায়ে লাগছে, আর হাঁটু কেড়ে বসে পড়তিস, আর আমি তোকে করে নিতে বাধ্য হতাম। একটা সময় এই বাড়িতে আমরা তিনটে পরিবার বসবাস করতাম। কত লোক কুটুম আসতো, জুতো খুলে ঘরে ঢুকতে হতো। আর এখন দেখ, জুতো পরে কেমন হেঁটে বেড়াচ্ছে। কত হাঁস মুরগি পালা হতো, আর এখন সাপ ব্যাং আস্তানা বেড়েছে। আর বাড়ির চেহারাটা দেখ না, কী অবস্থা হয়েছে। কেউ অবহেলা সহ্য করে না জানিস। একদিন এই বাড়িটাও ভাঙা পড়বে। তুই বড় হবি, আমি বুড়ো হব, এটাই নিয়ম। জানিস, এই নদীতে আমরা ছোটোবেলায় পিকনিক করতে আসতাম। তখনও তো পয়সা ছিল না, গরুর গাড়ি জুড়ে হাঁড়ি কড়ি নিয়ে, স্টোভ নিয়ে পিকনিক করতে আসতাম। এখন আর সেসব নেই, এখন সব বাইরে বাইরে যায়। কেউ কেউ আসে এখনও, তবে খুব কম লোকই। এই দামোদর নদ একটা সময় দুঃখের নদ নামে পরিচিত ছিল। একটা সময় বাঁধ ভেঙে যেত, বন্যা হতো, ঘর বাড়ি ভেসে যেত, মানুষ ভেসে যেত। তারপরে বাঁধ তৈরি হলো ওই বিক্রমপুরের কাছে, ওখানে একটা গ্রাম আছে, ওখানে জোড়া বাঁধ আছে। আবার সেই বর্ধমান পেরিয়ে গিয়ে জামালপুরের কাছাকাছি সারাংপুর বলে একটা জায়গা আছে, ওখানে জোড়া বাঁধ আছে। আমাদের তো ঘরের কাছে নদী। নদী আমরা বলি, তবে আমাদের একটা নদ। নদ তো কেউ বলে না, সবাই বলে চল দামোদর নদ থেকে নদী দেখে আসি। বন্যা হলে আমরাও আসতাম দেখতে। এই আমাদের নদী, আমাদের ভালো লাগে। ঘরের কাছে চারপাশটা কেমন শুনশান, খা খা, বেশ ভালো লাগে। এই দামোদরের ধারে আমাদের একটা মেলা হয়, চৈত্র গাজন। গাজনে খুব ভিড় হয়, আমরাও আসি প্রতি বছর। মেলা দেখতে দেখতে, নদী দেখতে দেখতে আমরা বড় হয়ে গেলাম।
তোকে অনেক দূর যেতে হবে জানিস, অনেক দূর।